আপনারা যারা খামারে বা বাসা বাড়িতে ব্রয়লার মুরগি পালন করেন তারা ব্রুডিংয়ের সময় অবশ্যই তাপমাত্রা ঠিক রাখার চেষ্টা করবেন। তা না হলে বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে এবং মুরগির মারা যাওয়ার সম্ভাবনাও বেশি হয় ও এর চিকিৎসাও অনেক ব্যয়বহুল হয়ে থাকে, যা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই বাচ্চা ব্রুডিংয়ের দেওয়ার আগে অবশ্যই আপনারা তাপমাত্রা ঠিক রাখার চেষ্টা করবেন এবং ব্রুডিংয়ে অবশ্যই নিয়মিত ওষুধ দিতে হবে।